হাই ফ্রেন্ড, আমি জহিরুল ইসলাম আর আপনারা দেখছেন বাংলা টেক ভ্যালি ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ড, আমরা আমাদের ফোনের যে পাওয়ার বাটনটি থাকে সেটি দিয়ে সাধারণত ফোনটিকে সুইচ অফ বা সুইচ অন করার কাজে ব্যবহার করি এবং ফোনটিকে রিবুট করার কাজে ব্যবহার করি। ওকে, তো আজকে আমি এই পাওয়ার বাটনের একটি স্পেশাল ট্রিক আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ব্যস্ততার কারণে বা আমাদের অন্যমনস্কতার কারণে আমাদের ফোনগুলি হারিয়ে থাকে, বিভিন্ন প্লেসে হারিয়ে থাকে। তো এরকম ঘটনা কিন্তু আমাদের চোখে পড়ে। ওকে, সেক্ষেত্রে কি করি না, আমরা অন্য কারো ফোন নিয়ে সাথে সাথে ফোন করে দেখি যে মোবাইলটা অন আছে কিনা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোবাইলটি সুইচ অফ হয়ে গেছে। তো এরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তাহলে এই ট্রিকটি অ্যাপ্লাই করা থাকলে আপনার মোবাইলটি খুব সহজেই খুঁজে পাবেন। তার কারণ আপনার মোবাইলটি যদি হারিয়ে যায় বা কেউ চুরি করে নেয় তাহলে সে কিন্তু আপনার মোবাইলটিকে কখনোই সুইচ অফ করতে পারবে না। ওকে, যখনই সে সুইচ অফ করতে যাবে তখন একটি পাসওয়ার্ড চাইবে। তো এই ট্রিকটি কিভাবে অ্যাপ্লাই করবেন জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তার কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন এবং ভিডিওটি সাথে সাথে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা জেনে নিই যে এই ট্রিকটি কিভাবে আমাদের মোবাইলে অ্যাপ্লাই করব। ওকে, তো ফ্রেন্ড, ট্রিকটি অ্যাপ্লাই করার জন্য আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর দিয়ে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। ওকে, আর তাছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইজিলি ইনস্টল করে নেবেন। তো সার্চ বক্সে লিখবেন লক লিখে ক্যাপিটাল লেটারে লিখবেন আই এবং ও লিখে আপনারা সার্চ করবেন। ওকে, তো সার্চ করলে এই প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিই। ইনস্টল কমপ্লিট হওয়ার পর আপনারা ওপেনে ক্লিক দেবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা পপআপ ওপেন হবে। তো আপনি কি করবেন, আই এগ্রি যে বক্সটি আছে এই বক্সটি ঠিক করে দেবেন, তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। ওকে, অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে নেব, ইংলিশটা উপরে আছে সেই জন্য ইংলিশে একবার ট্যাপ করলাম। তো এখানে আপনাকে বলতে চাইছি যে আপনি প্যাটার্ন সেট করতে চাইছেন না পিন সেট করতে চাইছেন। তো আমি অবশ্যই পিন সেট করবো, সেই জন্য পিনে ক্লিক করলাম। তো এখানে একটি পিন দিতে বলছে। তো এই পিনটি আপনি সবসময় মনে রাখবেন এবং আপনার পাওয়ার বাটন যখন এই চাপ দিবেন বা সুইচ অফ করতে যাবেন এখানে যে পিনটা ইনপুট করবেন সেই পিনটি কিন্তু দরকার হবে। ওকে, তো আমি আপনাদের বোঝাবার সুবিধার্থে আমি 1 2 3 4 দিয়ে দিলাম, তারপরে এই নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপরে এখানে একটা কনফার্ম পিন দিতে বলছে, তো আমি আবারও কনফার্ম দিয়ে দেবো। তো কনফার্ম দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা প্রশ্নের আপনাকে উত্তর দিতে, যেটা হবে ব্যাকআপ পাসওয়ার্ড। তো এখানে বলতে এসেছে হোয়াটস ইউর ফেভারিট ফুড। তো অ্যাপেল লিখে আমি এখানে ডান করে দেবো। ওকে, ডান করে দেওয়ার পরে এখানে আপনি গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো যদি এই বাটনটি আপনাদের অফ থাকে সেটাকে অন করে দেবেন, সাধারণত অনই থাকবে। তারপরে কি করবেন না, একবারে আপনি ব্যাকে চলে আসবেন। তারপরে আপনার যে পাওয়ার বাটনটা এখানে দেখতে পাচ্ছেন, পাওয়ার বাটনটা চাপ দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি পাসওয়ার্ড চাইছে, অর্থাৎ যে পিনটি আপনি সেট করে রেখেছিলেন সেই পিনটি এখানে দিতে হবে, নইলে আপনার মোবাইলটি কিন্তু সুইচ অফ হবে না। তো এই পাসওয়ার্ডটি ছাড়া আপনার মোবাইলটি কেউ সুইচ অফ করতে পারবে না। ওকে, তো যদি কোনো কারণে আপনার ফোনটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় সাথে সাথে কিন্তু আপনি সেই চোরকে অন্য মোবাইল থেকে কল দিয়ে সেই চোরকে ধরতে পারবেন। ওকে, তো ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।